এবারে স্মরণ করব গানের এক শিল্পীকে, বেঁচে থাকলে যিনি আজ উদযাপন করতেন নিজের 58তম জন্মদিন। বলছি সঞ্জীব চৌধুরীর কথা। আমি তোমাকেই বলে দেব রঙিলা, সমুদ্র সন্তান, জোছনা বিহার, চাঁদের জন্য গান কিংবা স্বপ্নবাজির মতো জনপ্রিয় গানে যিনি বেঁচে আছেন গানপ্রেমীদের হৃদয়। 1964 সালের 25 ডিসেম্বর হবিগঞ্জের মাকালকান্দি গ্রামে জন্ম নেয়া এই শিল্পী জনপ্রিয় ব্যান্ড দলছুটের অন্যতম প্রতিষ্ঠাতা। দলছুটের 4টি অ্যালবামে কাজ করার পাশাপাশি বেশ কটি গান রচনা ও সুর দিয়েছেন তিনি। 2007 সালের 19 নভেম্বর পৃথিবীর মায়া ছাড়েন সঞ্জীব চৌধুরী।